হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি পটলের তরকারি করে তোমাদেরকে দেখাবো। এই তরকারিটা দেখো, আমি পুরোপুরি নিরামিষ তৈরি করছি। এই তরকারি করতে দেখো কি কি লাগছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পটল দেখো কেটে আমি ভালো করে ধুয়ে রেখেছি। এখানে দেখো 2 চামচ কর্নফ্লাওয়ার রয়েছে, 3 চামচ বেসন রয়েছে। এখানে পনিরকে দেখো কিউব করে কেটে নিয়েছি, চিলি ফ্লেক্স আছে, টক দইকে দেখো ফেটিয়ে রেখেছি, ধনেপাতা কুচি আছে, আলু সেদ্ধকে দেখো গ্রেট করে রেখেছি, তেজপাতা আছে। এখানে দেখো কিশমিশ আছে, কাজু বাটা আছে, চালমগজ বাটা রয়েছে। এখানে দেখো লাল লঙ্কার গুঁড়ো রয়েছে, জিরে গুঁড়ো আছে, ধনে গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো রয়েছে, কস্তুরি মেথি রয়েছে, গোটা গরম মশলা রয়েছে। কর্নফ্লাওয়ার আর বেসনের মধ্যে দেখো আমি আলুটা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এবার সব একসাথে মেখে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। মাখা হয়ে গেছে। এবার আমি ছোট ছোট বলের মতন তৈরি করে নিচ্ছি। পনিরটা দিয়ে দিচ্ছি ভেতরে। কোপ্তাগুলো হয়ে গেছে। কড়াই তেল দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি কোপ্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজাটা হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ভাজাগুলো সব হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি পটলটা দিয়ে দিচ্ছি। এবার পটলের মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে আমি ধনে গুঁড়ো নিয়ে নিচ্ছি, জিরে গুঁড়ো নিয়ে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো নিয়ে নিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে মশলাটা আমি গুলে নিচ্ছি। এবার তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, মশলাটা দিয়ে দিচ্ছি। টক দই ফেটিয়ে রেখেছি, টক দই দিয়ে দিচ্ছি। এবার চালমগজ বাটা দিয়ে দিচ্ছি। এবার কাজু বাটা দিয়ে দিচ্ছি। এবার কিশমিশ বাটা দিয়ে দিচ্ছি। এবার কস্তুরি মেথি দিয়ে দিচ্ছি। এবারে একটু চিনি দিয়ে দিচ্ছি। এবারে আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি পটলটা দিয়ে দিচ্ছি। এবার জল দিয়ে দিচ্ছি। এবার অল্প করে আমি ঘি দিয়ে দিচ্ছি। ফুটে গেলে কোপ্তাগুলো আমি দিয়ে দেবো। এবার কোপ্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবারে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। এইভাবে রান্না করে তোমরা গরম ভাতের সাথে খাবে, রুটি, পরোটা, নান, লুচির সাথে খাবে, খুব ভালো লাগবে খেতে। রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। বন্ধুরা, আমার এই রান্নার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর ড্রিম ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা বেশি করে কমেন্টস করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। নমস্কার।